Assalamu alaikum. This is Ali from eGarage Limited. eGarage Maven Service Center authorized service center. After sales বলতে পারেন। তো আজকে লাইভে আসার ছোট কিছু কারণ আছে। তার মধ্যে বেশ কিছু ইন্টারেস্টিং না, বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো। তো এটা হোন্ডা CR-V 2018 মডেল, এটা তো হাইব্রিড গাড়ি। তো এই ধরনের গাড়িগুলো আপনাদের আজকে দেখানোর উদ্দেশ্য হলো এটা বেশ কিছু বড় ধরনের ড্যামেজ হয়েছে। তো এটা সানরুফ গাড়ি, তো এটার সানরুফও কিন্তু ড্যামেজ হয়েছে, এটা অলরেডি সানরুফ ড্যামেজ। তো যেটা হয় যে এই ধরনের ম্যাসিভ অ্যাক্সিডেন্ট বা এই ধরনের বড় ধরনের ক্ষতিগ্রস্ত যে এই গাড়িগুলোর কাজ করাতে অন্য ধরনের একটা আনন্দ আছে। আনন্দ কোন সেন্সে সেটা বলি, সেটা হলো এই ধরনের গাড়িগুলান পারফেক্টলি কাজ করা এবং কাস্টমারকে 100% সাকসেসফুলি ডেলিভারি দেওয়া, এই ভেরি বিগ চ্যালেঞ্জ। তো এই ধরনের চ্যালেঞ্জগুলো আমরা নিতে ভালোবাসি, স্পেশালি যখন ডেন্ট এবং পেইন্টের প্রশ্ন আসে। তো এইটা একটা গাড়ি হোন্ডা CR-V, এবং আজকে আমাদের কাছে ঠিক আরেকটা গাড়ি আসছে, এটা হচ্ছে টয়োটা প্রেমিও। তো প্রেমিওটা ঠিক ওই দিকে 2005-এর প্রেমিও এটা। এইটারও বেশ অনেকগুলো ক্ষয়ক্ষতি হয়েছে, তো এইটার বড় ধরনের কাজ করতে হবে। তো এই ধরনের কাজগুলো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য এইটাই যে eGarage আসলে আমরা সব ধরনের কাজই করছি, বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের কাজ, সব ধরনের কাজগুলো আমরা করছি। তো এই গাড়িগুলো যখন কাজ শেষ হবে, এটার আউটপুট কী আসে সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। স্পেশালি হোন্ডা CR-V এটা কাজটা করতে একটু হয়তো সময় লাগবে, কারণ হোন্ডা CR-V আপনারা জানেন যে 2018 মডেল, এটার সব পার্টসগুলো হয়তো বা আমাদের সংগ্রহ করতে একটু সময় লাগবে, কারণ এটা সানরুফটা হয়তো বা রেডি নাও থাকতে পারে। তো লেটস সি, যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ এটার একটা আউটপুট ইনশাল্লাহ আপনাদেরকে দিব। তো টয়োটা প্রেমিওর এটা বেশ অনেকগুলো কাজ করতে হবে। পুরো গাড়ির রং তো আছেই, পাশাপাশি এটার ফ্রন্ট অ্যান্ড রিয়ার উইন্ডশিল্ড, সামনে পেছনের গ্লাস, উইন্ডো গ্লাস, এটার ইন্টেরিয়রের কাজ আছে, পাশাপাশি সাসপেনশন এক্সেট্রা। তো পাশাপাশি কোন ধরনের কাজ বা হোন্ডা CR-V-তে কী কাজ আছে একটু যদি আমি সংক্ষেপে বলতে যাই, এটার সামনের বোনেট, হেডলাইট, ফ্রন্ট অ্যান্ড রিয়ার উইন্ডশিল্ড, এটার সানরুফ টোটাল রিপ্লেস করতে হবে। সামনে দুইটা হেডলাইট পুরোপুরি ড্যামেজ, দুই পাশের লুকিং মিরর টোটালি ড্যামেজ, ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, DVD প্লেয়ার, সেন্সর, পার্কিং সেন্সর, এভরিথিং ডান। তো এই ধরনের কাজগুলো এটার আউটপুট যদি আপনাদের দেখাই, তাহলে হয়তো বা ডিফারেন্সটা ভালো বুঝতে পারবেন যে আমরা কোন ধরনের কাজ করছি। আর আরেকটা বিষয়, আরেকটা গাড়ি আপনাদেরকে অবশ্যই আজকে দেখাতে চাইবো। দিস ইজ টয়োটা নোয়া, 90 দশকের একটা গাড়ি, যেটা আমরা পুরো গাড়ি রং করেছি। তো এই গাড়িটা মডেল নামটা যদি আমি বলি KR42 ছিল। আর যারা গাড়ি সম্পর্কে ধারণা আছে তারা হয়তো বা শেপটা দেখে বুঝতে পারছেন, এটা এখন কিন্তু KR42 নেই, এটা আমরা ফেসলিফট করেছি SR42। পুরো হাফ কাটটা কেটে ইনস্টল করা হয়েছে। এটা হয়তো আপনার এখন থেকে একদমই বোঝা যাচ্ছে না যে এটার হাফ কাটটা যে আমরা ইনস্টল করেছি। তো এখন ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল কিছু কাজ আছে, সেগুলো কাজ হচ্ছে, এবং পুরো গাড়িটার রং কিন্তু অলরেডি কমপ্লিটেড। আগামী 2 দিনের মধ্যে আশা করছি গাড়িটা অলমোস্ট ডেলিভারি দেওয়ার মতো রেডি হয়ে যাবে। আর রেডি হলে আমি চেষ্টা করব, যদি সময় পাই ইনশাল্লাহ, আপনাদেরকে এটার কমপ্লিট একটা রিভিউ দেওয়ার। সো এই গাড়িটা যখন আমাদের কাছে আসে, এটা কিন্তু আমাদের কাছে বড় একটা চ্যালেঞ্জ ছিল। আপনারা এর আগের যে লাইভগুলো যদি আমাদের দেখেন, আপনারা হয়তো খেয়াল করেছেন এই গাড়িটা লম্বা সময় আমাদের এখানে ছিল। সো এই গাড়িটার যেসব চ্যালেঞ্জ ছিল ওগুলান আমরা আলহামদুলিল্লাহ সবগুলান কমপ্লিট করেছি, এবং এই গাড়িটা অলমোস্ট রেডি। এই গাড়িটার পেছনে যে চ্যাসিস, পুরো অংশগুলান সবগুলান মরচে ধরে এটা প্রায় নষ্ট হয়ে গেছিলো। আমি যদি বলি ঠিক এই অংশগুলো এবং পেছনের টেল গেটের এবং ট্রাঙ্কের এই অংশগুলো আমরা রিবিল্ড করেছি। তো এটা আমাদের জন্য চ্যালেঞ্জ ছিল, আলহামদুলিল্লাহ চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করেছি। আর এখন শুধুমাত্র ওয়েট করছি গাড়িটা সাকসেসফুলি যদি আমরা ডেলিভারি করতে পারি। আর ডেলিভারির সময় যদি আমি সুযোগ পাই, ইনশাল্লাহ একটা ছোট্ট হলো লাইভ করার চেষ্টা করব। সো এছাড়া আরও কিছু আমি কাজ যদি আপনাদের কাছে দেখাই, কোন ধরনের কাজগুলো এখন আমরা বেশি করছি। স্পেশালি যেহেতু ডেন্ট পেইন্টের কথা বলছি, আমি ডেন্ট পেইন্টের কিছু গাড়ি দেখাই যে কাজগুলো আমরা এখন করছি।
একটা গাড়ি রং অলরেডি আমাদের এখানে পেইন্ট বুথের ভেতরে একটা গাড়ি রং পেইন্টের কাজ চলছে। হোন্ডা ভেজেল পার্শিয়াল ছোটোখাটো কিছু কাজ আছে। পাশাপাশি হোন্ডা গ্রেস, এটার বডি কিটের কাজ চলছে, খুব শীঘ্রই এটা পুরো গাড়ি রং হবে। আর পাশেরটা হচ্ছে এলিয়ান, দিস ইজ টয়টা এলিয়ান, এটা ওল্ড শেপের এলিয়ান, আর এটাও পুরো গাড়ি রং হচ্ছে। তো ইগ্যারেজ আমরা ছোটো ছোটো কাজ থেকে শুরু করে সব ধরনের কাজই করছি, বাট আমরা যখন বিভিন্ন চ্যালেঞ্জিং কাজ পাই এই কাজগুলো আমরা অনেক এনজয় করি। এই অর্থে না যে একটা কাজ আসছে, একটা মানুষের কোনো গাড়ি হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, আনন্দের জায়গা না, এটা চ্যালেঞ্জটা আমরা নিতে পারি। কাস্টমাররা এই ধরনের চ্যালেঞ্জিং কাজগুলো আমাদেরকে দেন, এটা আমাদের কাছে অনেক পাওয়ার। তো এই জন্য আমাদের যারা সম্মানিত কাস্টমার আমাদের উপর ভরসা রেখেছেন, এখন পর্যন্ত রেখে আসছেন, তাদেরকে থ্যাংক ইউ ভেরি মাচ। আর সাম্প্রতিক ইস্যুতে যদি কিছু কথা বলি, আলহামদুলিল্লাহ আমাদের দেশের সার্বিক পরিস্থিতি যে কিছুটা ঘোলাটে হয়েছিল, পরে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সেগুলো আমরা রিকভার করতে পারছি। তো এই সমস্যা থেকে আমরা সবার কাছে, আমাদের বাংলাদেশের সকল মানুষের কাছে আমি এটাই আশা করব যেন আমরা সবাই আমাদের এই সুন্দর দেশটার জন্য দোয়া করি। দেশের ক্ষমতায় যে আসুক না কেন, আমাদের জাতির কর্ণধার আমরা যাদেরকে ঠিক করে দিব, তারা যেন আমাদের দেশটাকে অনেক সুন্দর করে পরিচালিত করেন। আর আমাদের ছাত্র সমাজকে আমি অনেক ধন্যবাদ জানাবো, তারা ঠিক অভ্যুত্থানের পরে যে ধরনের ভূমিকা পালন করছেন, তাদের এই কাজগুলো অনেক প্রশংসনীয়। তো তাদের এই ধারা অব্যাহত থাকুক, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী তাদের কাজে ফিরে আসুক এবং আমাদের দেশটা সোনার বাংলাদেশ হয়ে গড়ে উঠুক। সো এই কামনায় আজকের লাইভ এখানেই শেষ করছি। থ্যাংক ইউ ভেরি মাচ। আসসালামু আলাইকুম।